নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ার ইসলাম সরকার বলেছেন, স্থানীয় সরকার নির্বাচন করতে 1 বছর সময় লাগবে। তাহলে ডিসেম্বরে সংসদ নির্বাচন করা আমাদের যে ঘোষণা, সে টাইমলাইনের মধ্যে করা সম্ভব হবে না। তাই নির্বাচন কমিশন আগে জাতীয় নির্বাচনের কথা ভাবছে। বুধবার 26 ফেব্রুয়ারি বিকেলে মুন্সিগঞ্জে এক মত বিনিময় সভায় এসব কথা বলেন তিনি। ইসি মোহাম্মদ আনোয়ার ইসলাম বলেন, আগামী ডিসেম্বর সামনে রেখে সব প্রস্তুতি সম্পন্ন করছি। আশা করছি ডিসেম্বরে সংসদ নির্বাচন করতে পারবো। ডিসেম্বরে নির্বাচন করা সম্ভব হবে জানিয়ে তিনি বলেন, আপনারা জানেন প্রধান উপদেষ্টা গত 16 ডিসেম্বর বলেছেন, ডিসেম্বরে অথবা 2026-এর জুন নাগাদ ইলেকশন হবে। ডিসেম্বরের মধ্যে যদি হয় কিছু সংস্কার করে ডিসেম্বরের মধ্যে হবে, আর যদি বড় ধরনের সংস্কার করতে হয় সেটি আগামী বছরের জুনের মধ্যে হবে। আমরা সেই ডিসেম্বর সামনে রেখে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করছি। বিশ্বাস করি ডিসেম্বরের নির্বাচন করা সম্ভব হবে। স্থানীয় সরকার নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, স্থানীয় নির্বাচন বলতে সিটি কর্পোরেশন নির্বাচন, পৌরসভা নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন ও জেলা পরিষদ নির্বাচন। এসব নির্বাচন আমরা যদি শুরু করি তাহলে প্রায় 1 বছর সময় লাগবে। আমাদের কাছে যেসব তথ্য রয়েছে, আমরা বিভিন্ন জেলায় জেলায় যাচ্ছি এবং কথা বলছি। অবস্থার উন্নতি কিন্তু আস্তে আস্তে হয়েছে এবং আমরা আশা করি আগামী 2-3 মাসের মধ্যে আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ প্রশাসনিক যে চেইন অফ কমান্ড, এটি অন্য সময়ের তুলনায় আরো অনেক উন্নতি হবে এবং নির্বাচন করার মতো পরিবেশ আমরা ডিসেম্বরের ভিতরেই পাবো। আসন বিন্যাস নিয়ে ইসি আনোয়ার বলেন, এটি একটি কঠিন কাজ। তারপরও আমাদের 400-র মতো আবেদন পেন্ডিং আছে। সেই আবেদনগুলো নিষ্পত্তি করতে হলে বর্তমান সেই বিদ্যমান ডিলিমিটেশন আইন, সেটিকে সংশোধন করতে হবে এবং সেই আইন সংশোধনের উদ্যোগ আমরা নিয়েছি। আইনটি সংশোধন হলে পরে আমরা এই কাজটি করব।